ওই সামনে হোয়াটসঅ্যাপ গাইস, আমি এখন অবস্থান করছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আজকে আমাদের যাত্রা হচ্ছে ঢাকা থেকে বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে কুমিল্লা রেলওয়ে স্টেশন। এখন আমাদের ট্রেনটি চলে আসবে। আর আমি যদি একটু দেখাতে চাই যে ঠিক একদম পিছনে আমাদের ট্রেনটি চলে আসছে প্রায়। তো আমরা এই ট্রেনের লোকোমোটিভ যেটা, এটা একটু দেখানোর চেষ্টা করব। আর আজকে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে মোটামুটি ভিড় আছে বললেই চলে, কারণ আজ ফ্রাইডে হলিডে, বাংলাদেশের যাকে বলা হয় সাপ্তাহিক ছুটি, আজকে সেই ফ্রাইডে। তো চলুন দেখা যাক আজকের যে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের বা এই আমাদের প্রভাতী এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ, এটা দেখানোর চেষ্টা করব। ফাইনালি আমাদের সেই চট্টগ্রাম মহানগর প্রভাতী এক্সপ্রেস প্রবেশ করতেছে। প্রায় 20 মিনিট বিলম্বে আমাদের ট্রেনটি প্রবেশ করছে। এই হলো আমাদের ট্রেন। এটা হচ্ছে আমাদের সেই ট্রেনের লোকোমোটিভ। যদি একটু দেখাতে চাই তাহলে আপনারা একদম লোকোমোটিভ যেটা দেখতে পাচ্ছেন, লোকোমোটিভটা হচ্ছে 3001 আমাদের এই ট্রেনের লোকোমোটিভ। তো আমরা এখন চলে যাব সেই লোকোমোটিভ এখন ট্রেনের ভিতরে। আমাদের ট্রেনটি এখন টঙ্গী রেলওয়ে জংশন পার হলো। আমাদের ট্রেনটি আস্তে আস্তে যাচ্ছে, কারণ টঙ্গী রেলওয়ে জংশন থেকে পার হওয়ার সময় একদম সামনে থেকে একদম পিছন পর্যন্ত যে অপরূপ সৌন্দর্য দেখা যায় তা তুলে ধরলাম। এবং আশপাশে দেখলাম আজকে বৃষ্টির কারণে মোটামুটি একটা কুয়াশাচ্ছন্ন বৃষ্টি এবং হালকা শীত বললেই চলে। একদম শেষ মাথা অবধি ক্যামেরায় দেখা যাচ্ছে না বললেই চলে, কারণ শহরে সকালে বৃষ্টি পড়ছে এবং রাতেও বৃষ্টি হয়েছে, তাই হালকা কুয়াশার আবির্ভাব পড়েছে। তো পরবর্তীতে আমরা দেখাবো কোথায় আমাদের ট্রেনটি থামে এবং পরবর্তী কোন স্টেশন আমাদের স্টপেজ থাকে, প্রথম স্টপেজ। তো কুয়াশাটা এতই পরিমাণ ছিল, দেখুন কত কুয়াশা, একদম কাছ থেকে না দেখলে বোঝা অসম্ভব। কারণ বৃষ্টির কারণে শীতের শেষ মৌসুমে আজকে ফাল্গুনের যেই প্রথম সপ্তাহ, তাতেও কুয়াশা। ফাল্গুন মানেই কুয়াশা চলে যাওয়ার আবির্ভাব থাকার কথা। তো আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে এইটা। ফাইনালি আমরা আমাদের পরবর্তী রেল স্টেশনে প্রবেশ করলাম এবং আমাদের প্রথম বিরতি 5 মিনিট বিরতি দিতে পারে, যেহেতু এটা ভৈরব বাজার রেলওয়ে জংশন। এখানে দেখুন প্রচুর মানুষ স্টেশনে। আসলে ঢাকা থেকে যত মানুষ উঠেছিল তার চাইতেও এখানে কম ভিড় নয়। তো এই হচ্ছে আমাদের ট্রেনের প্রথম যাত্রা বিরতি। আমাদের ট্রেনটি এখন প্রথম যাত্রা বিরতি দিয়েছে, তার কারণে আমরা এখন ভৈরব বাজার রেলওয়ে স্টেশনে আছি। আমার পিছনে যে স্টেশন, প্রথম যাত্রা বিরতি হচ্ছে ভৈরব বাজার রেলওয়ে স্টেশন। আমাদের যাত্রা হচ্ছে কুমিল্লা। ঢাকা থেকে ছেড়ে পার্বতী এক্সপ্রেস একদম ভৈরব বাজারে প্রথম দাঁড়িয়েছে। আর পিছনে যে লোগো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভৈরব বাজার রেলওয়ে স্টেশনের লোগো। আর মোটামুটি ভিড় নাই বললেই চলে। আমাদের সামনের সিট হচ্ছে এটি। তো আমরা এখন গাড়িতে উঠে পড়বো, পরবর্তী কোথায় দাঁড়ায় আবার সেটা দেখব। গাড়িতে উঠতে না উঠতেই এসে বললাম মেঘনা নদীতে। মেঘনা নদী যে জিনিসটা, যদি আপনি না দেখেন কখনো দৃষ্টিনন্দনীয় দৃশ্য এই মেঘনা ব্রিজে। তো আমি ভিতর থেকে যে ভিডিওটা করতে গেলাম, কারণ মেঘনা নদীতে নাকি নিশ্চিত প্রমাণ থাকে, ওদের কারণে হয়তো মোবাইলটা সেটাই করে নিয়ে নেয়। তাও আমি ভিডিওটি করলাম। আসলে মেঘনা নদীতে আসবো ভিডিও করবো ওই
সামনে নেই ভাই, দেখছি ভাই তো দেখছি। এই ভাইয়াটি হয়তো রেলের কর্মকর্তা আমাকে বারবার না করছিল যে ক্যামেরা দিয়ে ভিডিও না করতে। কারণটা হচ্ছে এই প্ল্যাটফর্মে আসলে বা এই ব্রিজে আসলে এই ব্রিজে আসলে কেউ ঠিক আছে ভাই, ভিডিও সমস্যা নেই, করার সাহস দেখতেছি। পায় না। কারণটি হচ্ছে ভিডিও করতে গেলে হয়তো হাতের রিস্ক, না হয় ক্যামেরার রিস্ক। কারণ কেউ চায় না তার একটি রিস্ক আছে জীবনে। আসলে দৃশ্যটা আমেজিং, না দেখলে খুবই মিস করবেন। তো এই দৃশ্য যদি আমরা না দেখি তাহলে আর কি হয়। আমরা এখন দেখলাম উপর দিয়ে দেখতে এখন স্লো যাচ্ছে, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে দেখলাম বেশটি পাস হচ্ছি। তো আমাকে ওই বাইরে বলে আমি একটু ভিতরে ঢুকে পড়লাম, কারণ একটু তো রিক্স বললেই চলে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা পরবর্তীতে দেখুন আমার ওই পাশে যে মেঘনা ব্রিজ, এটি দিয়ে মূলত গাড়ি পারাপার করে। আর পরবর্তী যে আমাদের যে স্টেশন, আমরা চলে যাবো সেই স্টেশনে। তো স্টেশনে গিয়ে আমরা দেখাবো আমাদের পরবর্তী যাত্রা বিরতি কোথায় হয় এবং সেই দৃশ্য তুলে ধরবো। আমাদের ট্রেনটি দ্বিতীয় যাত্রা বিরতি করে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে 5 মিনিটের যাত্রা বিরতির পর আমরা রওনা দিলাম কসবা রেলওয়ে স্টেশন, কসবা আখাউড়া রেলওয়ে স্টেশন। আখাউড়া রেলওয়ে স্টেশনের পরে আমাদের যাত্রা হবে কুমিল্লা রেলওয়ে স্টেশন। তো এই হচ্ছে আমার পিছনে সেই ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। এর পরবর্তী স্থান হচ্ছে আমাদের আসলে অনেক ভিড় ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে, কারণ এখান থেকে অনেক যাত্রী ওঠানামা করে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন থেকে। আর এতই যাত্রী যে বলার বাহিরে, যদি একটু এই পাশে দেখাতে চাই, দেখুন এখনও যাত্রী উঠতেছে। আমরা এখন পার হচ্ছি ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে ব্রিজ, অতএব ব্রাহ্মণবাড়িয়া সেতুর উপর দিয়ে আমরা পার হচ্ছি আস্তে আস্তে। তো ব্রাহ্মণবাড়িয়াতেও রেললাইনের সেতু দুটি, ওই পাশে হচ্ছে গাড়িবহর, অতএব বাই রোড। এখন আমরা ব্রাহ্মণবাড়িয়া ঠিক রেল লাইন পার হয়ে অল্প একটু জায়গা পরেই ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন। তো রেলওয়ে স্টেশনে চলুন। আমাদের তৃতীয় যাত্রা বিরতি হচ্ছে আখাউড়া রেলওয়ে স্টেশন। আমাদের আখাউড়া রেলওয়ে স্টেশন সেই ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশনে আমরা এখন অবস্থান করছি। আমাদের যাত্রা বিরতি 4 মিনিট। 4 মিনিট পর আমাদের এই ট্রেনটি ছেড়ে দেবে। তো আখাউড়া রেলওয়ে স্টেশন যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্লিন। যদি পিছনে ক্যামেরা দিয়ে দেখাতে চাই, দেখবেন আখাউড়া রেলওয়ে স্টেশন এতটাই পরিষ্কার যা ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের মতোই পরিষ্কার। একটু দেখুন পিছনের অংশটা। তিনটা বিরতিতে কুমিল্লা রেলওয়ে স্টেশনে। কুমিল্লা রেলওয়ে স্টেশনে এসে দেখলাম মোটামুটি ভিড় নাই বললে চলে, কারণ কুমিল্লা রেলওয়ে স্টেশন এতটাই ক্রাউড করছিল যে এখানে মোটামুটি এখন ভিড় নাই বললে চলে। কারণটা হচ্ছে কুমিল্লাতে মানুষ আসা যাওয়া খুব কম করে, কিন্তু কুমিল্লা রেলওয়ে স্টেশনে এই আমি বললাম এবং তিনটা বিরতি দিয়ে ঢাকাতে গেলে কুমিল্লা রেলওয়ে স্টেশনে এসে পড়লাম। তো যতটুকু দেখতে পেলাম কুমিল্লা রেলওয়ে স্টেশন একদম পরিষ্কার এবং মানুষজন অনেক ভালো। কারণটা হচ্ছে কুমিল্লা রেলওয়ে স্টেশন পিছনের যে অংশটা আমরা যদি দেখাতে চাই, তাহলে এটা হচ্ছে পিছনের অংশ। আসলে কুমিল্লা রেলওয়ে স্টেশনে তেমন একটা ভিড় নেই বললেই চলে, কারণ কুমিল্লা রেলওয়ে স্টেশনটি দেখতে অত্যন্ত সুন্দর এবং চমৎকার।
এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এই কুমিল্লা রেলওয়ে স্টেশন। এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।